সিলেটের বন্যা এক ভয়াবহ বিপর্যয় ডেকে আনলো। ঘর বাড়ি রাস্তাঘাট সবকিছু ডুবে গেল বন্যার পানিতে। লাখ টাকার গাড়িও পানিতে ভাসে নৌকার মতো। এ কেমন বন্যা? এ বন্যার সৃষ্টি কোথায়? কারণ কি? বাংলাদেশ সহ বিশ্বের বহু মিডিয়া এই খবর এখন প্রচার করতেছে। গতকাল শুক্রবার জুমার নামাজও পড়তে পারেনি সিলেটের অনেক মানুষ। অনেক মসজিদেও নামাজ হয়নি। হবে কি করে? মসজিদও যে ডুবে গেছে পানিতে। পানি কোথায় থেকে আসলো আর কিভাবে আসলো এটাকে পুরোপুরি ঢেকে দেওয়া হয়েছে বাংলাদেশের মিডিয়াগুলো। বাংলাদেশের কোনো মিডিয়া এখন আর স্বীকার করতে রাজি নয় এ পানি অন্য কোথাও থেকে আসছে। আমরাও ভুলে গেলাম, কারণ 18 কোটি জনগণের মধ্যে আমি একা মনে করি কি লাভ? আমিও ভুলে যাওয়ার মতো অভিনয় করে যাচ্ছি। বিআরটিসি বাসের মধ্যে যাত্রী, কিন্তু সে বাস যদি নৌকায় পরিণত হয়। দেখুন, সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, সেখানেও পানি। বাদ যায়নি বাসা বাড়ি। এমন বিপর্যয় হবে এটা কখনো কেউ কল্পনাও করতে পারেনি। আর আমাদের মিডিয়াগুলো এটাকে সম্পূর্ণরূপে ভুলে গেছে। আমাদের মিডিয়া এখন এটা প্রমাণ করতে চাইছে এ পানি বাংলাদেশ থেকেই তৈরি। তবে সবচেয়ে বেশি ধন্যবাদ আমরা জানাই আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে। যে কোনো বিপর্যয়ে বাংলাদেশ সেনাবাহিনী সর্বপ্রথম সবার আগে এগিয়ে আসে। এগিয়ে আসাটা আমরা সবসময় আমাদের সেনাবাহিনীকে সাপোর্ট করি। যে কোনো বিপর্যয়ে, যে কোনো দুর্যোগে আমাদের সেনাবাহিনী সবসময় আমাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী যত বিপদে হোক না কেন সর্বপ্রথম নিজের বুক আগলে দেয়। বিশ্বে এমন মানবিক সেনাবাহিনী খুব কমই আছে যে সেনাবাহিনীগুলো নিজে তার জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, নিজে বৃষ্টিতে ভিজে ভিজে অপরকে শুকনো রাখে। এমন সেনাবাহিনীকে সালাম। সিলেটের সীমান্তবর্তী অঞ্চলগুলোর মানুষ যারা, তারা জানে এ পানি কোথায় থেকে আসছে, এ পানির উৎস কি। তবে ধারণা করা হচ্ছে ভারতে প্রবল বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢলে এমন বন্যা তৈরি হয়েছে। এটা একটা খবর হয়ে গেল, আর এই খবরটাই পুরো বাংলাদেশ ছড়িয়ে পড়লো। পানি কোথাও থেকে আসেনি, পানি আল্লাহ তাআলা নিজে পাঠিয়েছেন, আর এই পানিতেই পুরো সিলেট ভেসে যাচ্ছে। তাই এখন মানুষ এটা ধারণা করতেছে এই বন্যার মূল কারণ বৃষ্টি। যাই হোক, বৃষ্টি তো আর কথা বলতে পারে না, সেই জন্য বৃষ্টিকেই দায়ী করা হলো। অবশ্যই আমরাও এটা জানি, বৃষ্টি নাকি সৃষ্টি। এই বৃষ্টি এবং সৃষ্টি এ দুটোর মধ্যে পার্থক্য খুঁজতে খুঁজতে বাংলাদেশ কাটিয়ে দিল 50 বছর। এটাকে এখন আমরা বলতে পারি পাহাড়ি ঢল। এই পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যায় লক্ষ লক্ষ মানুষ আজ বিপর্যস্ত। সিলেটের আজ কয়েকদিন ধরেই বিদ্যুৎবিহীন, সিলেটের মানুষ খাবারবিহীন, সিলেটের মানুষ যাবে কোথায়, থাকবে কোথায় তারা তা জানে না। যদি এভাবে বিদ্যুৎ না থাকে তাহলে হয়তো মোবাইলের আর চার্জ কুলোবে না, চার্জ শেষ হয়ে যাবে। হয়তো আর কেউ 999-এ ফোন করে সাহায্য চাইতে পারবে না। চাইবে কিভাবে? মোবাইলের চার্জও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করুন, সবাইকে উদ্ধার করুন। আমরা চাই অতি দ্রুত এই সমস্যা থেকে সিলেটবাসী যেন বেঁচে যায়। একটা সময় সিলেটে দেখা যায় শুকনো মৌসুমে পানি থাকে না, আর বর্ষার মৌসুমে সিলেটে পানির অভাব হয় না। কথা বললেই তো কথা বেড়ে যায়। কথা বলবো কার সাথে? যারা শুনে তারা ভালো করেই শুনে, আর যারা গিলে তারা ভালো করেই গিলে। তবে সমস্যা হলো মিডিয়াগুলো প্রচার করতেছে এ পানি পাহাড়ি ঢল। এত পানি আসলো পাহাড়ি ঢল থেকে, যাক পাহাড়ি ঢলকেই আমরা মেনে নিলাম। বিজ্ঞাপনের সংকট পড়ে যাবে। তবে সিলেটের বিত্তবান যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সিলেটের হত দরিদ্র মানুষের পাশে দাঁড়ান। অনেক লন্ডনী আছেন যারা লন্ডনে বসবাস করেন, আপনারা আপনার বাড়ির আশেপাশে যারা আছে তাদের খোঁজ খবর নিন এবং তাদেরকে অতি দ্রুত সাহায্য পাঠান। আপনি যদি সাহায্য পাঠান, বেঁচে যাবে আপনার সহযোগী, আপনার আশেপাশের মানুষ। সিলেটের অনেক ভাই বিভিন্ন মিডিয়াতে এসে বলতেছেন যে আমাদের সাহায্যের প্রয়োজন নেই। আমরা কি কারো কাছে সাহায্য চেয়েছি নাকি? আপনার সাহায্যের প্রয়োজন নেই, ঠিক আছে, কিন্তু সিলেটের 50 লাখ মানুষ সবাই তো আর লন্ডনে থাকে না,
এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে এবং ইতিমধ্যেই তা শুরু করে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ যে অতি দ্রুত মানবিক সাহায্য পাঠানোর জন্য। আসলে অনেকে বলেন যে প্রধানমন্ত্রীর সাহায্য কোথায় আসছিল? সেনাবাহিনীর সাহায্য, এটাই প্রধানমন্ত্রীর সাহায্য। আসলে সকল সাহায্যের মালিক, সকল বিপদ থেকে উদ্ধার করার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সিলেটের হযরত শাহজালাল মাজারটি যখন পানিতে ডুবে গেল, এটার মধ্যে যখন পানি প্রবেশ করলো, আমরা সত্যি অবাক হলাম। সিলেটের মতো পূর্ণভূমিও পানিতে ডুবে গেল। এটা যদি আজকে চীন কিংবা আমেরিকা কিংবা অন্য কোনো শক্তিশালী দেশ হতো, তাহলে হয়তো অতি দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নিত। কারণ আমরা আজও পারিনি তিস্তা চুক্তি করতে, কিন্তু আমরা প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ঘনলিটার পানি ভোগ করতেছি। এ পানির তো এখন আমাদের কোনো প্রয়োজন নেই, এমনিতেই পানি আসে, পাহাড়ি ঢল আসে, আমরা ডুবে যাই। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের পাহাড় তো আর এক জায়গায় নেই, চট্টগ্রামেও পাহাড় আছে, তাহলে চট্টগ্রামে এমন বিপর্যস্ত হলো না কেন? আসলে পাহাড়ি ঢলের পানি বেশিক্ষণ থাকে না, কিন্তু ছেড়ে দেওয়া পানি অনেকক্ষণ ধরে থাকে। বাংলাদেশ একটি দরিদ্র দেশ, কিন্তু এই দেশে যদি এই ধরনের বিপর্যয় আসে, এটা সত্যি সামাল দেওয়া আমাদের জন্য খুবই কঠিন। তারপরও বাংলাদেশের সরকার, প্রশাসন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে আরও সাহায্যের প্রয়োজন, ব্যাপক সাহায্যের প্রয়োজন। সিলেটের বিদ্যুৎ স্টেশনগুলো পুরোপুরি পানিতে ডুবে গেছে, যার কারণে বিদ্যুৎ সরবরাহ করা খুবই কঠিন। গ্যাস সরবরাহ অনেকটা কঠিন হয়ে পড়েছে। আসলে রান্না করবে লাড়কি, তো রান্নাটা করবে কোথায়? বাড়িঘর সবে তো ডুবে গেছে। সবার তো আর 4 তলা 5 তলা বাড়ি নেই যে ছাদের উপর গিয়ে থাকবে। অনেকের কাঁচা বাড়ি রয়েছে, সে বাড়িগুলো পুরোপুরি ডুবে গেছে। আমাদের সেনাবাহিনী সব সময় আমাদের পাশে থাকে, আমাদের সেনাবাহিনী সব সময় উদ্ধার কাজে পারদর্শী। ফেসবুকে একটা ভিডিও দেখলাম, একজন মায়ের একটি সন্তান ভেসে গেল পানিতে। মায়ের আহাজারি চিৎকার, আসলে খুবই খারাপ লাগলো। মা তো আবার অনেক প্রাণীকে দেখলাম যে আমাদের আশেপাশে যে প্রাণীগুলো বসবাস করে, কুকুর, শিয়াল, বিভিন্ন অন্যান্য প্রাণী, সেই প্রাণীগুলোও মানুষের কাছে আসতে চায়, কারণ তারা তো থাকতো জঙ্গলে কিংবা গাছের আড়ালে। সেই জঙ্গল, গাছের আড়াল পুরোটাই পানিতে ডুবে গেছে। এখন বনের প্রাণী, বন্য প্রাণীগুলো লোকালয় আসতে শুরু করলো। ধারণা করা হচ্ছে বহু বছর পর সিলেট এমন বিপর্যস্ত বন্যা দেখলো। আসলে এই বন্যা সিলেটের জন্য এক দুর্ভোগ। ব্যারিস্টার সুমন তিনি লাইভ করলেন, আমরা তার লাইভটি দেখলাম। তিনি মানবিক সাহায্য চাইলেন। আসলে সত্যি সিলেটের এখন মানবিক সাহায্যের খুব প্রয়োজন। সিলেটে অনেক বিত্তবান রয়েছে, তারাও যদি এগিয়ে আসে তাহলে হয়তো রক্ষা পাবে সিলেটবাসী। প্রিয় ভাইয়েরা, আপনারা কি মনে করেন এটা পাহাড়ি ঢল, বৃষ্টির কারণে এমন বন্যা তৈরি হয়েছে? আমাদের ঢাকা শহরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এমন বন্যা হয় না।